ঘরবাড়ি খালি হয়ে ব্যস্ত করবে রাস্তাঘাট। রঙে রং মেশাও, জানা থাকলে কাঙ্ক্ষিত রং মিলতে পারে। অথচ তুমি বারো মাস গা এলিয়ে বসে থাকো অথচ তুমি 12 মাস গা এলিয়ে বসে থাকো সরল রেখার নিমিত্তে। মানুষের চোখে মুখে একই রং পেতে চাও সারাদিন। গা সরাতে সরাতে যে সরু হয়ে যাচ্ছে নিজেই। গৃহপালিত পোকাদের ঘাড়ে চাপাতে চাও তিরস্কৃত ব্যর্থতার পুঁজি। কথা না বাড়িয়ে চলো ঘুমোতে যাই। সরল রেখারা এ জন্মে ঘুমের বর পেয়ে এসেছে। এই কবিতার নাম হচ্ছে নীরব ঘাতক। নীরব ঘাতক। টিনার উদাসীনতায় চুরি হয়ে গেল কতগুলো তালপুকুর। বেশি ভালোবেসে পৃথিবী আমাকে কয়েদি বানিয়েছে। ভয়ে ভয়ে তাই জানালা খুলি। পথচারীরা মাটিতে চেয়ে হাঁটে, শুভাকাঙ্ক্ষীরা চোখ রাঙায় গাঢ় ভালোবেসে। এবার সুখের ফলন কে হবে কে জানে। পাখির ক্যাচকাচানিতে তাই অন্ন ছিটিয়েছি ঘরের মেঝেতে। সময় বের করে হাটে নিয়ে যাব মজুতকৃত দুঃখ সমূহ। তোমার চোখে দাড়ি কমার ব্যবহার উঠে গেলেও পেছন ফিরে আকাশ দেখব ভাবি। তথাপি গতানুগতিক রোদের মতো প্রশ্নের সম্মুখীন করেছি বাড়ির ছবেদা গাছকে। সবই যেন চিঠির পর সমাচার। বাতি নিভে গেল আর মোমের দাম বেড়ে গেল আর কি। সবাই ঘুমোয় যার যার স্বকীয়তায়। আমি চোখ ধুই, বাতাস অনুভব করি আমারই নিজস্বতায়। এভাবে অন্তকাতরানি বুঝিয়ে বেড়াচ্ছি জড়দের কানে। এবারকার কবিতা হচ্ছে দার্শনিক বাতাস। দার্শনিক বাতাস তোমায় বুঝিয়ে দেবে টিনা নদীর ভাষা। আমার ধ্যান, মেঘের কায়া হব, গাছের ছায়া হব, আমার ইশারাতে নয়। দিনের আলোয় তোমাকে ভোর চেনাবে। ঊর্ধ্বে তাকাতেই আকাশ কেটে দেবে মেঘের চাঁদোয়া। গায়ের জামা খুলে দেখাতে যাব না বুকের পাতায় নখের আঁচড়ে লিখে রাখা তোমার ডাকনাম। সরল রেখা দেখেই বুঝে নিতে পারবে আকাশ গঙ্গা। দার্শনিক